আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আজকে চলে এসেছি একটা নতুন ম্যাচের ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখবেন 79 অল ইন্ডিয়া রেলওয়েজ ফুটবল চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ ম্যাচ, এনি ভার্সেস আরপিএফ। চলুন দেখতে থাকুন আগে। থ্যাংক ইউ, কন্টিনিউ থাকুন। দেখছেন এনি এখানে প্র্যাকটিস করছে। एन टीम प्रैक्टिस करते हुए नजर आ रहा है। अभी कुछ क्षणों में मैच शुरू हो जाएगा। अस्सलाम वालेकुम। हम लोग देख रहे हैं व्हाइट ब्लू जर्सी में एनी, जो गोरखपुर का है। मेरा दोस्त लोग है बहुत सारा इस टीम में। दो कोच साहब है इधर, एनी टीम का दो कोच है। एनी टीम प्रैक्टिस करते हुए नजर आ रहे हैं। आज खेलेगा आरपीएफ का साथ। कुछ ही देर में शुरू हो जाएगा आज का मैच। आप लोग देख रहे हैं एनी टीम वार्म अप करते हुए नजर आ रहे हैं। ये मेरा भाई, अस्सलाम वालेकुम भाई। अस्सलाम। इसमें कमाल भी है, 9 नंबर जर्सी पहन के कमाल है। इधर तीनों को सब एनी का एनी टीम का कोच है। আপনারা দেখছেন আরপিএফ টিম প্র্যাকটিস করছে। আরপিএফ টিম প্র্যাকটিস কর রহা হবি সিলতা স্টেডিয়ামে। এই রাজা ঠাকুরের সামনে আলতাফ আছে। এখানে আলতাফ 7 নম্বর জার্সি পরে, আলতাফ বাদুড়িয়ার ছেলে, নছেশ্বরগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা প্লেয়ার। एक खतरनाक स्ट्राइकर जर्सी नंबर 12, एकदम बहुत अच्छा प्लेयर है।
আমরা কসাবে আপিপকা আমার ভাই ভাই হাত দেখালো আমার সব বন্ধুদের আজকে ম্যাচ দেখবো ভাইয়ের আজকে স্পেশালি ভাইয়ের জন্য আসা আমাদের কসাব কসাব আপিপ আর পিএফের কসাব আমাদের সঙ্গে স্যার কেমন আছে দাদা খুব ভালো খুব ভালো টুর্নামেন্ট চলছে আচ্ছা কেমন আজকে ম্যাচের জন্য কতটা প্রস্তুত তোমার টিম আমার টিম প্রস্তুত আজকের ম্যাচ এর গুরুত্ব বুঝে সেই গুরুত্ব অনুযায়ী খেলবে আমার টিমের আগে যারা খেলা দেখেছে তারাও জানে আচ্ছা কিরকম খেলছে আচ্ছা তোমার কোনো কাট চোট সমস্যা কিছু আছে তোমার টিমে এই মুহূর্তে চোট সমস্যা একজনের আছে আচ্ছা আচ্ছা তোমার টিমের মূল দায়িত্ব আজকে কার উপর পড়তে চলেছে আমার টিম টিম গেম খেলে আচ্ছা আচ্ছা এর পার্টিকুলারলি কোনো প্লেয়ারের উপর আমার টিম ডিপেন্ডেন্ট নয় আমার টিম পুরো তুমি তুমি টিমের প্রতি কতটা বার্তা দিচ্ছ যে আজকের ম্যাচ কত গুরুত্বপূর্ণ সে ব্যাপারে যদি কিছু বলো আমার বন্ধুদের আমার টিমের ব্যাপারে আমি বলতে পারি আমার টিমকে আমি শুধু বলেছি তোমরা যা ফুটবল খেলেছো সেই ফুটবলটাই খেলো তাহলেই আমার টিম আজকে বেটার হয়ে যাবে চলো বেস্ট অফ লাক আমার প্রচুর বিশ্বাস চলো বেস্ট অফ লাক সঙ্গে দাদাকে प्रैक्टिस करते हुए नजर आ रहा है आरपीएफ टीम कुछ ही देर में शुरू हो जाएगा आज का मैच हम लोग देखते रहे आगे आज का मैच जबरदस्त होने वाला है आज का मैच रेफरी आज का मैच रेफरी वार्म अप करते हुए वार्म अप करते हुए नजर आ रहे हैं मेरा सर लोग স্বদেশ স্বদেশ কিন্তু গোল করে এখন প্র্যাকটিস করছে ক্রস আসছে হেড করছে স্বদেশ বল ধরছে রাজা রাজাকে দেখছেন রাজা কিন্তু বহুত আচ্ছা ফুটবল খেলা ইস ইন্টারেল মে রাজা আপনার পারফরমেন্স বহুত আচ্ছা দিয়া আলতাফ দিয়ে সবক নাম মেরে কো নেই মালুম হেল ইসিলি মাফি চাতে মে এই যে খতরনাক স্ট্রাইকার नहीं नहीं ये याद रहेगा फिर चितवन ग्राउंड में मैं कैसे वार्म अप कर रहा था वो मेरा भाई ऐसे रिकॉर्डिंग किया तो वो याद रहेगा आज नहीं तो कल 10 साल बाद भी आएगा ना यूट्यूब में फिर खोल के देखेगा हम प्रैक्टिस कर रहा था मेरा खीरा है आपका मेरा सब फोटो वोटो सब मार खा रहा है मेरा वीडियो वीडियो कुछ नहीं निकल रहा नहीं ये देखो मैं आ गया ये मेरा भैया है देखो आज फोर्थ रेफरी आज का दायित्व पालन करेगा आज আমরা স্যারে
ये मेरा सर भी है, मेरा भैया भी है, मेरा गार्जियन भी है, और इधर हमारे दादा बस आज हमारे सेल अबलू ए हमारे टिकलुदा अत्यंत पियो नाम दादा। कैसे चल रहा है इंटर रेलवे टूर्नामेंट? खत्म होने जा रहा है लास्ट, आज दो तीन दिन बचा है। कैसा रहा इस बार का इंटर रेलवे टूर्नामेंट? रहा, अभी एक चीज ये हुई है कि इस साल से बहुत साल बाद जो आपका रिक्रूटमेंट बंद था, अच्छा, सभी टीम्स ने अपॉइंटमेंट किए हैं, तो उस वजह से थोड़ा लेवल ऑफ इंटर रेलवे ऊपर गया है और बहुत कॉम्पिटेटिव फुटबॉल हुआ है। अच्छा, और बहुत अच्छा है देखने में, फुटबॉल देखने का मौका मिला है। आपका रेफरी जो लोग है, आप पूरा रेफरी का जो कमिश्नर है वो आपका, आप ही चीफ है, तो आपका रेफरी लोगों का क्या परफॉर्मेंस रहा इस इंटर रेलवे का? रेफरी देखिए, पहले तो अभी अगर मैं आपको एक बार बताऊं, अगर आप पिछले कुछ साल पहले पीछे जाएंगे तो बहुत एज ऊपर होता था रेफरी का, तो लेवल रेफरीज का बहुत नीचे था क्योंकि उनसे हम एक्सपेक्ट नहीं कर सकते थे। अच्छा। लेकिन अभी हमारे पास कुछ सालों से नेशनल आई लीग ISL लेवल के रेफरीज हमारे रेलवे के पास हैं जी, और उनका लेवल ऑफ रेफरिंग भी बहुत ऊपर है और बहुत अच्छा रेफरिंग हुआ है। अच्छा, आप एक बात बोलिए, जो हम लोग इम्प्लॉय काम करते करते हम लोग खेल रहा है, ये आपको कैसे फील होता है? इससे इसमें क्या और अच्छा चीज है, क्या काम में प्रेशर कम होगा? देखिए, मैं मानता हूँ कि काम करते करते और अगर कम टाइम आपको खेलने का मिलता है तो उसमें परफॉर्मेंस नीचे आता है। अच्छा, तो हमारा सुझाव ये रहता है सभी के लिए कि अगर से खिलाड़ी जितना खिलाड़ी है, अच्छा, और जो करंट में खेल रहा है, हाँ, उसको मैक्सिमम टाइम खेलने का मिलना चाहिए, सो दैट सिर्फ रेलवे के लिए नहीं, देश के लिए भी वो लोग पार्टिसिपेट करता है, पार्टिसिपेट भी करेंगे, और जिससे भारतीय रहे और देश का नाम भी ऊपर जाए। अच्छा, आप इस बार चित्तरंजन वेस्ट बंगाल में लगभग 14 टीम पार्टिसिपेट किया, दो ग्रुप है इधर, तो आपको कौन सा टीम आपको बेटर लगा इस बार परफॉर्मेंस से? देखिए, टीम्स में आप तो हर टीम का मैच देखा है, जैसे टीम्स के बारे में अगर मैं बात करूंगा तो टीम्स में मैं किसी एक टीम को पर्टिकुलर तो शायद नहीं बोल पाऊंगा। अच्छा, लेकिन कुछ लेवल तक एक देखिए सब चीजें काउंट होती हैं, अगर आप एज अ बाहर स्पेक्टेटर या फिर अगर आप किसी टीम को ऑब्जर्व कर रहे हैं जी, तो उसके अंदर हमें सिर्फ खेल ही नहीं बल्कि उसका डिसिप्लिन भी हमको देखना पड़ेगा, तो उसके अंदर वेस्टर्न रेलवे जो है एक अभी नहीं के इस साल, अच्छा, बहुत कई सालों से, मतलब 14 साल में फेयर प्ले वेस्टर्न को देना चाहता है, वेस्टर्न रेलवे को मैं देना चाहूंगा क्योंकि अभी नहीं, कई सालों से हमने नोट करा कि वो मतलब उन्होंने एक अच्छा डिसिप्लिन शो किया। अच्छा, आपको चित्तरंजन ग्राउंड और इधर का वेदर आपको कैसा लगा? जी, मैं जब कभी मैं मतलब चित्तरंजन का नाम आता है जी, तो मैं आई ऑलवेज फील के मतलब मेरे को जाना है वहाँ पर, और यहाँ के मुझे एक एक, एक पता नहीं कि अपनापन, एक एक यहाँ की ग्रीनरी और यहाँ का एक जो एनवायरनमेंट है वो मुझे बहुत पसंद है, और आई ऑलवेज इंजॉय मतलब यहाँ पर आना मुझे बहुत पसंद है। चलो, लेवल पे इस बार आपको लगा क्या कुछ जूनियर प्लेयर जो खेला आपको संतुष्ट हुए में दिखाई देगा? मुझे लगता तो है जो रेलवे टीम से खेलेगा जरूर, यहाँ पे जो टीम्स के अंदर मुझे देखा कुछ प्लेयर तो बहुत अच्छा है जो कि मुझे, और जो यहाँ पर सेलेक्टर्स बैठे हुए हैं जी, और वो जरूर उनको देख रहे होंगे जो जो प्लेयर अच्छे हैं, और इस साल मुझे ऐसा लगता है क्योंकि रेलवे ने 40-50 रिक्रूटमेंट हुए हैं इंडियन रेलवे की अगर हम बात करें जी, तो मुझे ऐसा लगता है कि भारतीय रेल की परफॉर्मेंस इस साल कई सालों के अगर कंपैरिजन के अंदर ज्यादा अच्छा, मुझे लगता है जीतना भी चाहिए, मेरे को दिल्ली खुशी होगी अगर भारतीय रेल जीतेगी। एक लास्ट क्वेश्चन आपसे, हम लोग इंडिया स्पोर्ट्स में इतना पीछे क्यों, आज इतना आगे बोल रहे हैं, सब मुंह से बोल रहे हैं, परफॉर्मेंस से क्यों आगे नहीं जा रहे हम लोग? आपने बहुत अच्छा क्वेश्चन किया, परफॉर्मेंस हमारे यहाँ टैलेंट की, पहली बात तो टैलेंट की कमी नहीं है, लेकिन हमारे यहाँ एक सोच और एक एनवायरनमेंट की बड़ी कमी है जी। एनवायरनमेंट जैसे अगर हम फॉरेन कंट्रीज से कंपेयर करेंगे जी, तो फॉरेन कंट्रीज के अंदर एक मतलब जैसे हमारे यहाँ इंडिया में बच्चा पैदा होता है जी, तो पहले सोच रहे होते हैं कि उसको इंजीनियर बने, डॉक्टर बने, है ना, उसका पहला सोच ये होता है, वो ये नहीं सोचता कि स्पोर्ट्समैन बने, ओलंपिक में मेडल लाएगा। लेकिन अगर आप ये जिस दिन हमारे यहाँ ये सोच आ गया कि हमारा बच्चा स्पोर्ट्स में भी करियर बना सकता है, उसमें मतलब पेरेंट्स का रोल नहीं है इसमें, मतलब हमारी गवर्नमेंट हो गई या हमारी स्टेट हो गई या जहां हम रहते हैं वहां का एरिया हो गया, सबका ही रोल है इसके अंदर, किसी एक को रेस्पॉन्सिबल नहीं मानूंगा मेरा इन टोटल। जब तक एनवायरनमेंट नहीं होगा अच्छा होगा, तब तक तब लोग इंडिया आगे बढ़ेगा, हमारा देश आगे बढ़ेगा, हमारा देश ओलंपिक्स में, वर्ल्ड कप में, हर गेम में, हम जितनी आबादी हमारे हैं, जितना टैलेंट हमारे हैं,
तो हम आगे बढ़ना चाहते हैं और बढ़ना भी चाहिए। चलो थैंक यू। थैंक यू नाजी। थैंक यू सो मच आरपीएफ टीम। लेकिन चेकिंग चलते आज तो मैच अच्छा होने वाला है, एकदम जबरदस्त। अगर मैच खेले नहीं तो आज के फर्स्ट टाइम खेल से हम तो लोकल बॉय। एनी कैंसर जुलूस ऑल द बेस्ट। थैंक यू। और कमल भाई अस्सलाम वालेकुम भाई, स्टार ब्लॉक। ए कमल साहब मेरा सब मेरे भाई लोग ही है एकदम। एनी टीम आप लोग व्हाइट ब्लू जर्सी में एनी टीम को देख रहे हैं। ये हमारा मार्सेलो है, एनी का मार्सेलो है। वो आया है हमारा एनी टीम में खेलते हुए नजर आएगा। ब्राजील का मार्सेलो इधर आ गया आज। एनी कैंसर ज्वेलरीज प्लीज रिमूव। कौन सा है एनी का? ओके भाई এখানে নুরুদ্দিন নুরুদ্দিনকে কিছু বলার চেষ্টা করছে কোচ। নুরুদ্দিন কিন্তু কলকাতা মাঠে দুর্দান্ত ফুটবল খেলেছিল ডায়মন্ডহাবড়ারে। ক্যাপ্টেন ব্যান্ড আপ লোক দেখ রহে 79 অল ইন্ডিয়া রেলওয়েজ ফুটবল চ্যাম্পিয়নশিপ लीग फेस का मैच चितवन में जो होने जा रहा है आज कुछ ही देर में शुरू हो जाएगा। माटे एंट्री करते हुए आज का रेफरी सर, दो टीम एनी आरपीएफ ग्राउंड में एंट्री करते हुए नजर आ रहे हैं। योलो जासी से নুরু ক্যাপ্টেন ক্যাপ্টেন ইয়া ক্যাপ্টেন আপনি আপনি ক্যামেরা ফোন আপনার হ্যাঁ না ক্যাপ্টেন লিজে ক্যাপ্টেন কে সাথ ফির হ্যাঁ ক্যাপ্টেন ওরে কামাল ভাই ওকে কাম ফর টস খেলে যাও টস খেলে অল দ্য বেস্ট ওয়ান্স अगेन অল দ্য বেস্ট ওয়ান্স अगेन গুড লাক গুড লাক নজিক আ যাও কম ক্লোজ ইয়া প্লে অন দ্য বিসেল ওকে এনজয় ইওর গেম অ্যাসিস্ট্যান্ট রেফারিজ আর ফর মি প্লে অন মাই বিসেল ওকে ইয়েলো ফর ইউ ব্লু ফর ইউ ইয়েলো হোয়াট ইউ ওয়ান্ট ইউ ওয়ান্ট দিস সাইড ইয়োর স্টার্ট ওকে কাম ফর দ্য আপনারা দেখছেন ব্লু হোয়াইট জার্সিতে এনি आरपीएफ येलो दो कैप्टन हमारा रेफरी सर है। आज का मैच ऑफिशियल सुजिता दाड़ाओ तुम्हार संगे एक कथा बोलो तुम्हारे टीम आज कत प्रस्तुत आज तुम तो बोलते गोपन खबर हमारे टीम तो खूब ही भलो प्रस्तुत आज के ग्रुपे लास्ट खेला अच्छा आशा करछि भलो खेलबे कारण चित्ररंजने एक दिन हमारे टीम जा खेले परफॉर्मेंस खूब ही भलो चित्ररंजन যারা খেলা দেখতে এসছে দর্শকদের কাছে খুবই খেলা ভালোভাবে প্রদর্শনী দেখিয়েছে। আশা করছি আজকেও ভালো খেলবে এবং আজকে আমরা জিততে চাই এবং টিমকেও বলেছি আমি অবশ্যই জিততে হবে। প্লেয়াররাও বলেছে অবশ্যই জিতবো আজকে। চলো থ্যাংক ইউ বেস্ট অফ লাক। থ্যাংক ইউ। আপনারা দেখছেন 79 অল ইন্ডিয়া রেলওয়েজ ফুটবল চ্যাম্পিয়নশিপ। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল আজকের ম্যাচ। আপনারা দেখছেন আমার ডান দিকে আরপিএফ ইয়েলো জার্সিতে আর বাঁ দিকে আছে এনইআর গোরখপুরের টিম। এনইআরকে দেখছেন এই মুহূর্তে আক্রমণে আরপিএফ নুরুদ্দিন
नूरुद्दीन देख रहे हैं, नूरुद्दीन का पैक बॉल है, थोड़ा सा ग्राउंड गीला है, प्लेयर लोगों को थोड़ा सा प्रॉब्लम होगा आज का मैच में। ग्राउंड में बाउंस है क्योंकि कुछ दिन पहले इतना बारिश हुआ था, उसके चलते में ग्राउंड में थोड़ा पानी था, वो अभी सूख गया तो ग्राउंड में थोड़ा प्रॉब्लम हो गया, बाउंस हो गया ग्राउंड में। फ्री किक आरपीएफ का, हमारा फोर्थ जो रेफरी है हमारा सर है, आज का जो रेफरी है चौधरी सर, एक लाइन्समैन है खान सर और विजय आनंद सर। फोर्थ रेफरी मेरा सामने है, मेरा स्मार्ट बॉय जी सुरेश कुमार। आक्रमण करते हुए एनी टीम गोल आने वाला है, लेकिन इतना अच्छा क्रॉस मिस कर गया एनी स्ट्राइकर जस्सी नंबर 11। बहुत अच्छा क्रॉस था इधर से, लेकिन वो जस्सी नंबर 11 उसको कन्वर्ट नहीं कर पाया, इसलिए बॉल आरपीएफ डिफेंडर क्लियरेंस कर दिया और कॉर्नर के बदले में अपना टीम को बचाया आरपीएफ। क्रॉस आते हुए और फिर कॉर्नर है, इधर आरपीएफ का ऊपर चाप बढ़ते हुए अभी नजर आ रहा है, एनी का प्लेयर लोग एकदम दबा के रखा आरपीएफ को। बहुत अच्छा मैच शुरू हुआ अभी और दोनों टीम अच्छा खेल रहे इस वक्त, अभी एनी टीम कॉर्नर फिर कॉर्नर किया, गोल आ सकता है लेकिन बॉल गोल पोस्ट ऊपर से बाहर हो गया। टारगेट में होने से एक अच्छा अटैक आ सकता था। कमालुद्दीन को फाउल कर चुका है आरपीएफ का जस्सी नंबर 7 अल्ताप। এই মুহূর্তে আক্রমণে আরপিএফ, কমাল দেখছেন কাকে দিলেন জার্সি নম্বর 8 মিডফিল্ড এনিকা নুরুদ্দিন জার্সি নম্বর 7 ফের কমাল থেকে জার্সি নম্বর 19 স্টপার ব্যাক ফিকিক আর পিপার অনুকূলে, এখানে ফিকিক নামে জার্সি নাম্বার 8 এই মুহূর্তে আক্রমণে আর কি, এখান থেকে ফিকিক একটা মানব প্রাচীর গড়ে তুলেছে এইখানে।
খুবই সুন্দর জায়গা থেকে কিক পেয়েছে। গ্রাউন্ডে শট ক্লিয়ার, আপনারা দেখছেন প্রথমার্ধের সেই ম্যাচ, যে ম্যাচ কিন্তু আজকে নির্ধারিত করে দেবে পরের রাউন্ডে খেয়ে যাবে। এখানে কিন্তু একটু চড়াগুত ট্যাকল হয়েছে, রাজা ঠাকুরকে এখানে ট্যাকল করেছে জার্সি নাম্বার 33 এনিয়ারের নুরুদ্দিন কিছু কথা বলার চেষ্টা করছে চৌধুরীকে, চৌধুরী স্যার আজকের ম্যাচ রেফারি। আজকের ম্যাচের রেফারি কিন্তু একদম কড়া হাতে দায়িত্ব সামলাচ্ছে, একদম সব সময় কিন্তু বলের কাছাকাছি থাকছে। ফুটবল বডি কন্টাক্ট গেম, অল্প অর্ধেক চোরাগুতো ট্যাকেল থাকে, ফ্রিকিক আর পেপার অন করলে এখানে ফ্রিকিক নেবেন জার্সি নাম্বার 5। অফসাইড, আমি প্রথমেই বলে দিয়েছিলাম এটা অফসাইডের সমান আছে, কিন্তু অফসাইড হয়ে গেল এখানে নুরুদ্দিন। এখানে এই মুহূর্তে আক্রমণে এনিয়ার, দেখছেন এনিয়ার বল করতে পারে কিনা, নুরুদ্দিনের উদ্দেশ্যে বল দিয়েছেন কিন্তু না, নুরুদ্দিন পেলেন না, বল কিন্তু মাঠের বাইরে চলে গেল ব্যাক কিক আর পেপের অনুকূলে। রাজা ঠাকুর দেখছেন কাকে দেবেন, খেললেন আলতাফের উদ্দেশ্যে, কিন্তু তার আগেই এখানে কিন্তু ডিফেন্স ধরেছেন কামালউদ্দিন। কামালকে দেখছেন, কলকাতা মাঠে খেলেছে, কামালের বল পাঁচশো রেখা অতিক্রম মাত্রের বাইরে চলে গেছে রহিন আর পেপের অনুকূলে। এখানে আমাদের 70 অল ইন্ডিয়া রেলওয়ে ফুটবল চ্যাম্পিয়নশিপের যে রেফারি স্যার এখানে সেন্ট খেলার জন্য, তারা কিন্তু এখানে আজকে চলে এসেছেন, এখানে আজকের খেলা দেখছেন। এখানে আছেন আমাদের কামিল ভাই নেতৃত্বে বসে আছে, এখানে লিডার বসে আছে, এখানে দেখছেন, এখানে কিন্তু অসিদ্ধা এখানে বসে আছে। আমাদের অসিদ্ধা আপনারা জানেন যে ইন্ডিয়ান যে ইস্টবেঙ্গল ক্লাব আছে, ইস্টবেঙ্গল ক্লাবের জুনিয়র টিমের দায়িত্বে কিন্তু অসিদ্ধা আছে। আসছে এখানে আমাদের পুষ্পেন রায়চৌধুরী, সেন্ট্রাল রেলওয়ে ওয়েস্টার্ন রেলওয়ের খোঁজ সাহ বসে আছে এখানে। এরা কিন্তু সন্তুষ্টির জন্যে যে রেলওয়ে টিম হবে তার জন্য সিলেকশন করছে এখানে আমাদের অসিদ্ধা। আমাদের স্মার্ট বয় রহিন আর পি এর অনুকূলে থ্রো করছেন এখানে জার্সি নাম্বার 5 থ্রো করলেন ঠাকুর, কিন্তু বল কিন্তু পাঁচশো টাকা অতি করে মাঠে বাইরে চলে গেল। এখানে কিন্তু ফাউল করা হয়েছে জার্সি নাম্বার 6-কে, এখানে ফ্রিকিক নেবেন ফ্রিকিক এনিয়ারের অনুকূলে, এখানে ফ্রিকিক নেবেন কামালউদ্দিন এনিয়ারের স্টপার ব্যাক, আজকে স্টপার খেলছেন কামালউদ্দিন, অনেক দক্ষ ফুটবল প্লেয়ার কামাল, অনেক দিন ধরে খেলছে। গোলমুখী শট ছিল কিন্তু না, এখানে কিন্তু দূরপাল্লা একটা শটে গোল করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল কিন্তু গোলপোস্টের
তিন কারের ভিতরে পৌঁছায়নি বল, কিন্তু পাঁচশো গতিতে থ্রো হয়ে গেল ওখানে, থ্রো আর পিপেন অনুকূলে। আপনারা দেখছেন প্রথম অর্ধে সেই ম্যাচ, এই মুহূর্তে আক্রমণে দুই নম্বর জাসিজারি ক্রস, এখানে কিন্তু খুব সুন্দর একটা ক্রস করেছিলেন আর রিপিপে, দুই নম্বর জাসি রাজার পায়ে বল, দেখছেন কাকে দেবেন, আবার ক্রস করলেন কিন্তু বল কিন্তু চলে গেল পাঁচশো গতি মাঠে বাইরে, ফিকিক না সরি মাপুরেন গোলকিক। আপনারা দেখছেন 79 অল ইন্ডিয়া রেলওয়ে ফুটবল চ্যাম্পিয়নশিপ লিগ ফেসের ম্যাচ যেটা চিত্রহীন হচ্ছে এই মুহূর্তে আক্রমণে এনিয়ার, এখানে কিন্তু আরপিএফের 15 নম্বর জার্সিধারী প্লেয়ার, 16 নম্বর মাফ করে 16 নম্বর জার্সিধারী প্লেয়ার কিন্তু কর্নারের বিনিময়ে টিমকে প্রতিরোধ করলেন, এখানে কর্নার এনিয়ার অনুকূল, এই মুহূর্তে এনিয়ে এনিয়ার আক্রমণে কর্নার, কর্নার কিক এনে কর্নার কিক করলেন একদম সিক্সের বক্সের ভিতরে, কিন্তু এখানে জার্সি নাম্বার 19 এনিয়ারের হেড করেছিলেন কিন্তু বল কিন্তু বারপোস্ট উপর দিয়ে মাঠে বাইরে চলে গেলেন, গোল কিক আর পিএফের অনুকূলে। আপনারা দেখছেন এই শিলতে স্টেডিয়াম কিন্তু খুবই সুন্দর লাগছে, মাঠেও কিন্তু অনেক ঘাস আছে, কিছুদিন বৃষ্টি হচ্ছিলো যার জন্য মাঠটা একটু খারাপ আছে, দেখে মনে হচ্ছে কোনো খারাপ নেই, কিন্তু মাঠের ভিতরে যারা খেলছে তারা বলতে পারবে যে মাঠটা খারাপ আছে কি না। ফ্রি কিক নেবেন কামাল উদ্দিন এনিয়ারের ডিফেন্সের স্তম্ভ, কামাল উদ্দিন এখানে ফ্রি কিক নেবেন, দেখা যাক এখান থেকে কোনো গোল আসে কি না। ফ্রি কিক নিলেন কামাল, খুব সুন্দর খুব সুন্দর ফ্রি কিক নিয়েছিলেন কিন্তু বল কিন্তু প্লেয়ার করেছে, আবার কামালের পায়ে মুহূর্তে বল, দেখছেন কাকে দেবেন, কামাল খেলে দিলেন জার্সি নাম্বার 8 এনিয়ার, এখানে ফাউল হওয়ার সম্ভাবনা হয়তো আছে, হ্যাঁ এখানে লাইসমানের নির্দেশ এসছে এখানে ফাউল, আবার ফ্রি কিক পেলেন এখানে এনিয়ার, ফ্রি কিক গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এখানে জার্সি নাম্বার 19 হেড করেছিলেন কিন্তু ওখানে সেভ করে দিলেন আর পেয়ে ডিফেন্ডার। লম্বা থ্রো গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, এখানে কিন্তু গোল করে দিলেন এনিয়ার, খুব সুন্দর গোল করলেন এখানে এনিয়ার কিন্তু এই মুহূর্তে এক গোল এগিয়ে গেল। আর পেপের ক্যাপ্টেন একটু চোট লেগেছে এখানে, মাঠে পড়ে আছে, এখানে ট্রিটমেন্ট চলছে, আপ লোক দেখ রে ফার্স্ট হাফ কা ম্যাচ, আবি এক গোল সে আগে এনি আর রেলওয়ে, এনি এক গোল সে আগে হ্যাঁ, বহুত আচ্ছা ফুটবল শুরু কিয়া পুরা শুরু সে আব তক জিতনা ম্যাচ হুয়া এনি আর বহুত আচ্ছা খেল প্রদর্শন কিয়া হ্যায় সিলেটা স্টেডিয়ামে, মিস পাস আর পি এফ কা থ্রো ইন এনি কা ও এনিয়ার গুড এক গোল সে আগে এনিয়ার এক গোল মারা আর তো জিরো কর্নার কর্নার নেবেন এখানে এনিয়ার, দেখা যাক কর্নার থেকে কোনো গোল আসে কিনা, জার্সি নাম্বার 33 এই পে কর্নার লেন লেখিনি আ চুকা হ্যায় কর্নার কিয়া হ্যায় বহুত আচ্ছা গোল আ সকতা হ্যায়, अभी भी बॉल है डी का ऊपर, बॉल आ सकता है अभी भी लेकिन इधर फाउल कर चुका है एनिया का प्लेयर, फाउल आते हुए जस्ट नंबर 2 साइड बैक खेल दिलेन
রাইট উইকের উদ্দেশ্যে, কিন্তু না এখানে বল কিন্তু খেলেন না। আবার গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক গোল আসে কি না, কিন্তু কোথায় কোথায় নিশ্চিত গোল, কিন্তু এখানে মিস করলে নুরুদ্দিন, নুরুদ্দিন 100% এক শিওর গোল থা জো এই পে মিস কর দিয়া আর আপনা গোলকিপার কা হাত মে মার চুকা হ্যায়। লেকিন এসা মিস্টেক করেগা তো আগে ম্যাচ জিতনা টাইম খেলা যায়গা ফির প্রবলেম হো সকতা হ্যায়। 2-0 সে আগে হো সকতা থা এনিয়ার, লেকিন নুরুদ্দিন কা 100% শিওর গোল মিস হো গিয়া ইধার। আর পি এফ কা জো গোলকিপার হ্যায় উসকা অ্যান্টিসিপেশন আচ্ছা হ্যায়, ও আপনা গোল লাইন ছোড় কে আগে আকে বল কো ক্রস কর দিয়া। আর পি এফ আক্রমণ করতে হুয়ে এনিয়ার, এনিয়ার কা জো মিডফিল্ড হ্যায়, এনিয়ার কা জো মিডফিল্ড হ্যায় ও একদম জমাট বাঁধা হুয়া একদম, দোনো জো মিডফিল্ডে পাস পাস খেলতে হুয়ে একদম টিম কো আপনার তরফ সে খেলা রে একদম। কামাল, কামাল দেখছেন কাকে দেবেন, কামাল থেকে খেলে দিলেন জার্সি নাম্বার 14 এনিয়ারের, আবার কামাল, কামাল দেখছেন, কামাল ঢুকছেন আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন, কামালের মিস পাস। এখন এই মুহূর্তে আর পি এফ এর আলতাফ, কিন্তু না এখানে কিন্তু জার্সি নাম্বার 19 এনিয়ার স্টপার ব্যাক, এই মুহূর্তে গোল হওয়ার সম্ভাবনা, আবার সেই নুরুদ্দিন, নুরুদ্দিন কিন্তু দেখছেন কাকে দেবেন বল, কিন্তু এখনো নুরুদ্দিনের পায়ে, নুরুদ্দিন ঢুকছে, খেলে দিলেন জার্সি নাম্বার 6 কে। এখানে এখানে একটা ফাউলের জন্য আবেদন করেছিল, কিন্তু না দেখতে কিন্তু ফাউল দিলেন না, এখানে রেফারি কিন্তু একদম সবসময় বলের কাছেই থাকছে, একদম চোখে চোখে থাকছে বলটা, ওই জন্য নিজে বুঝতে পারছেন রেফারি। কামাল, কামালকে খুব চোখে পড়ছে আজকের ম্যাচে, এই মুহূর্তে আক্রমণে এনিয়ার দেখছেন নুরুদ্দিন, নুরুদ্দিন গোলমুখী শট, কিন্তু না একদম বার্ফ শুয়ে একদম বেরিয়ে গেল, ওয়াটার ব্রেক, প্রচন্ড গরম যার জন্য খেলার হাফ টাইমে আগে একটা ওয়াটার ব্রেক দিচ্ছে, এখন ওয়াটার ব্রেক চলবে, প্রচন্ড গরমের জন্য এই ওয়াটার ব্রেকটা দিচ্ছে 15-20 মিনিটে। ওয়াটার ব্রেকের পরেই কিন্তু খেলা শুরু হতে চলেছে, এখানে আর পেপের পায়ে আলটি, আর পেপের গোলকিপার এখানে কিন্তু ব্যাট কিক করে খেলা শুরু করবেন। আপনারা দেখছেন প্রথম অর্ধের ম্যাচ, এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে এনিয়ার, এখানে গোল হওয়ার সম্ভাবনা, দেখা যায় গোলমুখী শট, কিন্তু না বল কিন্তু একটু দূরপাল্লা শটের চেষ্টা করছে, একদম মিডফিল্ড জোন থেকে কিন্তু মেরেছিলেন এখানকার জার্সি নাম্বার 11, কিন্তু কোনো রকম গোল, গোলকিপারকে বিপদের মুখে ফেলতে পারলেন না, কোনো গোল নয়। জার্সি নাম্বার 8 খেলে দিলেন এখানে জার্সি নাম্বার 14 কে, কিন্তু না এখানে মিস পাস হয়ে গেলেন, এই মুহূর্তে আক্রমণে আর পি এফ, আর পি এফ দেখছেন আর পি এফ এর ক্যাপ্টেন 10 নম্বর জার্সি ধরে আলতাফকে ফেলে দেওয়ার চেষ্টা, কিন্তু না এখানে কামালুদ্দিনের ক্লিয়ারেন্স, এখনও কিন্তু বল পায়ে আছে আর পি এফ এর, থ্রো ইন, থ্রো আর পি এফ এর অনুকূলে থ্রো করবেন এখানে আর পি এফ। আপনারা দেখছেন আর পি এফ এনিয়ারের ম্যাচ, এরকম মেরা ভাই বেটা ইধার জো হাত মে চোট লাগা থা, ভাই হাত উঠাও ইধার, হাত উঠাও ইধার, দেখো স্ট্যান্ডেল কা সাথ হাত মে চোট লাগা থা, ও চোট লেগে পুরা টিম কা সাথ হে। আক্রমণে আর পি এফ, এক গোল সে আগে এনিয়ার, এনিয়ার এক গোল সে আগে, ফাউল এখানে ফ্রি কিক ফেলেন আর পি এফ,
এখান থেকে কিন্তু সরাসরি ডি বক্সের উপরে কিন্তু বল আসবে। এসব কিন্তু এখন কোচেদের ভাষা বা ফুটবলের ভাষা একদম ডেঞ্জার জোন। এখানে কিন্তু ফাউল করা কোনো মতেই উচিত নয়, এতে টিমের পক্ষে ক্ষতি হতে পারে। কেন কি এখান থেকে সরাসরি বল কিন্তু সিক্সের টিনের বক্সের উপরে আসে আর এখান থেকে হেড করে গোল করে দেওয়ার চান্স অনেক বেশি থাকে। তো এইসব ডেঞ্জার জোনে ফাউল না করাই ভালো। এনিয়ারের কোচ কিন্তু এটা নিয়ে ভাববেন, ঠিকই দিলেন কিন্তু কোথায়, আরও সুন্দর হওয়ার চেষ্টা করতে পারতো। এখানে এনিয়ারের গোলকিপার নুরুদ্দিন কিন্তু চলেছেন, এখানে কিন্তু বল মাঠে বাইরে চলে গেল। রহিন আর পেরোনো থ্রো করলেন এখানে, এনিয়ারের স্টপার ব্যাগ যাচ্ছে নাম্বার ওয়ানের, একটু মার্সেলের মতো দেখতে আছে, চুলটা খুব সুন্দর। উদ্দেশ্যে কিন্তু বল দিয়েছেন, দেখা যাক নুরুদ্দিন গোল করতে পারে কিনা। এখনো কিন্তু বল সিক্সের বক্সে ঘোরাফেরা করছে, কিন্তু এইখানে দুর্দান্ত সেভ করলেন আরপিএফের গোলকিপার। একটা অসাধারণ সেভ দেখলাম এখানে আরপিএফের গোলকিপারের। এই মুহূর্তে বল পায়ে এগিয়ে চলেছেন আরপিএফ, কিন্তু না মিস পাস হয়ে গেল। এখানে বল কিন্তু ডিয়ের সামনে ঘোরাফেরা করছে, এখনও গোল হওয়া সম্ভব না, কিন্তু না এখানে কিন্তু সেই গোলকিপার আর দিয়ে পেয়েছে, কিন্তু নিজের টিমকে রক্ষা করছেন, টিমকে ভরসা দিচ্ছেন ডিফেন্সে। আপনারা দেখছেন প্রথমার্ধের ম্যাচ, এই মুহূর্তে এক গোলে এগিয়ে কিন্তু এনিয়ার, আক্রমণে এনিয়ার, গোল হওয়ার সম্ভব না, কিন্তু এখানে গোল হয়ে গেলেন, গোল করে দিলেন। এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে গেল এনিয়ার আরপিএফ কিন্তু 2 গোলে পিছিয়ে পড়ল, 2-0 গোলে এগিয়ে গেল এনিয়ার। বহুত হি শানদার গেম উপহার দে চুকা হ্যায় চিত্রায়ন মে এনিয়ার, এনিয়ার का शानदार गेम चित्रण में जो दर्शक है जो पब्लिक है इधर देख रहा है मैच, लोग आनंद ले रहा है। इधर फाउल हो सकता है, इधर नूरुद्दीन को फाउल किया है जैसे नंबर 5 आरपीएफ, हाँ जो बात मैं बोल रहा था। लेकिन अभी तक जितना मैच हुआ है इंडिया बहुत शानदार मैच खेला है और 2 गोल से अपना टीम को बड़ा बना के रखा है। बहुत साल बाद एनियर को ऐसा टीम मिला है जो इतना सुंदर गेम खेलते, पहले भी सुंदर गेम खेलता था लेकिन 4-5 लड़का नया रिक्रूट हुआ है उसका बाद से ये टीम बहुत स्ट्रांग बन चुका है और अब रिजल्ट भी आ रहा है, एनियर टीम को मिल रहा है। ये देखो हम क्यों बोल रहा है, क्योंकि कमाल विंगअप में खेलता था, मिड फील्ड में खेलता था, लेकिन अब सीनियर हो गया, वो स्टॉपर बैक में आ गया, डिफेंस लाइन में अपना इनियर को भरसा देते हुए नजर आ रहा है कमलुद्दीन। ऑफसाइड पादे पा दिलेन एखाने जर्सी नंबर 11 एनियर प्लेयर, अपना देखें सिलेट स्टेडियम बर्तमान आउटसाइड, এই সাইডে দেখতে পাচ্ছেন বাসন্তী ইনস্টিটিউট, এটা বউ মার্কেট চিত্রঞ্জন, আপনারা দেখছেন ওইটা রবীন্দ্র মঞ্চ, এটা গ্রাউন্ড, পাশে ক্রিকেট গ্রাউন্ড, এই যে দূরে ক্রিকেট গ্রাউন্ড। কামালুদ্দিন দেখছেন কাকে দেবেন, দিলেন সাইড ব্যাক জার্সি নাম্বার 6, এগিয়ে চলেছেন বল ওখানে কামালের সঙ্গে, একটা না সরি মাফ করেন নুরুদ্দিনের সঙ্গে না বল দখলে লড়াই চলছে আর কি ডিফেন্ডারের সঙ্গে। রাজা ঠাকুর আর পি এফ কিন্তু আজকের ম্যাচটা ছাড়া কিন্তু 4 ম্যাচ খেলে 9 পয়েন্ট সংগ্রহ করেছে। এনিয়ার কিন্তু এখনও পর্যন্ত আজকে এই এই লিগ ম্যাচে একটা ম্যাচও হারেনি। এনিয়ারের আজকের ম্যাচের পয়েন্ট ছাড়া কিন্তু 7 পয়েন্ট, আজকে জিতলে 10 পয়েন্ট হয়ে যাবে। এখানে আরপিএফের একটি প্লেয়ার আহত হয়েছে মাঠে,
রাজা ঠাকুর কিন্তু বলছে আওয়াজ, কিন্তু রেফারি কোথায় শুনলেন? রেফারি কিন্তু যেটা ভালো বুঝবেন, যেটা সঠিক হবে সেটাই কিন্তু দেবে। এখানে রেফারি কিন্তু খুব সুন্দর ম্যাচ খেলা পরিচালনা করছে এখানে চৌধুরী, আজকের ম্যাচ রেফারি নুরুদ্দিন। রাস্কি আসবে এখান থেকে, জার্সি নাম্বার 14, দেখছেন কাকে দেবেন। খুব সুন্দর বল বাড়ালেন, কিন্তু হয়তো পাবে না, একটু ডিস্টেন্স আছে। এই মুহূর্তে আক্রমণে আরপিএফ, দেখা যাক। 16-18 বক্সে ঢুকেছে, ক্রস করেছেন, কিন্তু এখানে জার্সি নাম্বার 19 এনিয়ার এর ডিফেন্ডার ক্লিয়ার করে দিলেন। খেলাটা কিন্তু সুইচ ওভার করে একদম ডান প্রান্তে নিয়ে চলে এসেছে বলটা। আপ লোক দেখ রা 79 অল ইন্ডিয়া রেলওয়ে ফুটবল চ্যাম্পিয়নশিপ লিগ ফেস কা এই ম্যাচ, জো সিলাতে স্টেডিয়াম মে খেলা যা রা হ্যায়। আক্রমণ মে জো আক্রমণ করতে হুয়ে আরপিএফ, ক্রস আ সকতা হ্যায়, বল বহুত আচ্ছা লে যা, ক্রস আয়েগা, হ্যাঁ ক্রস ভি কিয়া ইধার, লেকিন ইধার ডিফেন্ডার কামালউদ্দিন হেড করকে বল কো গ্রাউন্ড কা বাহার কর দিয়া হ্যায়। কর্নার আরপিএফ কা, রাজা ঠাকুর ক্রস আসবে হয়তো, রাজা ঠাকুর থেকে কিন্তু হ্যাঁ ক্রস করছেন, গোল আবার সম্ভব না। খুব সুন্দর, খুব সুন্দর গোল করলেন রাজা ঠাকুরের ক্রস থেকে, কিন্তু গোল করে গেলেন এখানে আরপিএফ এর মিডফিল্ড। খুব সুন্দর গোল, একটি গোল পরিশোধ করলেন এখানে আরপিএফ। 2-1 আরপিএফ, 1 এনইআর 2। বলতে বলতে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল। আপনারা দেখলেন প্রথমার্ধের সেই ম্যাচ, এখনও কিন্তু এনিয়ার 2-0 গোলে এগিয়ে, আরপিএফ 1 এনিয়ার 2। আপনারা দেখলেন প্রথমার্ধের সেই ম্যাচ, এখন বিরতি। নমস্কার সবাইকে, দ্বিতীয় অর্ধের ম্যাচে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের ম্যাচ, আরপিএফ বনাম এনিয়ার। এই মুহূর্তে আক্রমণে আরপিএফ, দ্বিতীয় ম্যাচ কিন্তু শুরুতেই আক্রমণে ঝড় তোলার জন্য প্রস্তুত আরপিএফ, কিন্তু ঝড় থামানোর জন্য প্রস্তুত এখানে এনিয়ার। এনিয়ারের গোলকিপার কিন্তু লম্বা বল করে শুরু দিলেন খেলা এখানে, বল কিন্তু পার্শ্বগতি কোনো মাঠে পারে চলবে থ্রো ইন আরপিএফের অনুকূলে। এখানে থ্রো করবেন জার্সি নাম্বার 5 আরপিএফের লেফট ব্যাক এখানে রাজা ঠাকুর। রাজা ঠাকুর আমরা কিন্তু একদম হাফ টাইমের আগে কিন্তু রাজা ঠাকুরের দুর্দান্ত ক্রস থেকে কিন্তু গোল এসেছিল আরপিএফ এর প্রথম গোল। বল্লভের লড়াই চলছে এখানে, রাজা ঠাকুর, রাজা ঠাকুরের পায়ে বল, রাজা ঠাকুর গুটগুটি পায়ে এগিয়ে চলেছেন সামনের দিকে, খেলে দিলেন একদম বাম প্রান্তে লেফট ব্যাকের উদ্দেশ্যে। ওখান থেকে জার্সি নাম্বার 14 আবার 14 কিন্তু বল নিয়ে এগিয়ে চলেছেন, জার্সি নাম্বার 14 খেলে দিলেন রাইট সাইডে, কিন্তু না এখানে মিস পাস। এই মুহূর্তে বল পায়ে এনিয়ার,
एंड नियर ए मार्सेलो जस्ट नंबर 19 मार्सेलो फाइव बॉल देखें काके देवें खेले दिले कमलउद्दीन देखें काके देवें कमल खेले दिन सामने जस्सी नंबर 33 किंतु एखे मिस पास राजा ठाकुर मार्सेलर प्लेयर जस्सी नंबर 77 विंग बैक क्रॉस कर लें एखे खूब सुंदर किंतु एखे एनियर गोलकीपर खूब सुंदर एखे सेव कर लें आउटिंग करे बॉलटा किंतु बाची दीचेन आक्रमण एनियर किंतु बॉल दखले लड़ाई चलछे आरपीएफर आरपीएफ थ्रो कर दिलें थ्रो कर किंतु विपदमुक्त कर लें एखे एखे मार्सेलो किंतु एखे जैसे नम्बर 19 एनियर एक लम्बा थ्रो करबे हयतो দেখা যাক হ্যাঁ লম্বা থ্রো করেছেন একদম সিক্সের বক্সে ফেলেছেন ওখান থেকে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে আরপিএফ এর ডিফেন্ডার এই মুহূর্তে ক্যাপ্টেন আরপিএফ কিন্তু থ্রো বল কিন্তু মাঠে বাইরে চলে গেল থ্রো ইন এনিয়ারে অনুকূলে আপনারা দেখছেন দ্বিতীয় অর্ধের ম্যাচ 2-0 গোলে এগিয়ে সরি মাফ করবেন 2-1 গোলে এগিয়ে কিন্তু এনিয়ার এখানে কিন্তু ফাউল ফিগিক পেল এখানে এনিয়ার খুবই একটা খুবই ওখানে বিপজ্জনক জায়গায় ফিগিক পেয়েছে ওখান থেকে কিন্তু সরাসরি বল কিন্তু সিক্সের বক্সে চলে আসবে এখান থেকে গোলাবার সম্ভাবনা কিন্তু থাকে আপনি কিন্তু ছাড়বার পাত্র নেই আপনি কিন্তু চেষ্টা করছেন গোল রিটার্ন করে দেওয়ার জন্য কিন্তু এনিয়ারের ডিফেন্ডাররা খুবই সক্রিয় আছে এখানে ফিগিক নেওয়ার জন্য প্রস্তুত দেখা যাক এখান থেকে কোনো গোল আসে কিনা কিক নিলেন কিন্তু বল কিন্তু মাঠে বাইরে চলে গেল গোল কিক আর পেপের অনুকূলে আক্রমণে আরপিএফ না এখানে কিন্তু খুব সুন্দর ডিফেন্সিভ করলেন এখানে আর পিপে জাস্ট এনিয়ার এর জাস্টি নাম্বার 4 খুব সুন্দর ডিফেন্স দেখলাম আমরা আক্রমণে আরপিএফ কিন্তু না এখানে প্রতিরোধ করলেন এখানে জার্সি নাম্বার 4 এনিয়ারের ডিফেন্ডার খুব সুন্দর খেলছেন এখানে এনিয়ার এই মুহূর্তে আরপিএফ টিম কিন্তু একটা জমাট বাধা আক্রমণ গড়ে তোলার চেষ্টা করছে এই মুহূর্তে মিডফিল্ডে রাজা ঠাকুরের মিস পাস হয়ে গেল এখানে দেখছেন রাজা ঠাকুর আক্রমণে নুরুদ্দিন হয়তো বল পেয়ে যাবেন ওইখানে নুরুদ্দিন কিন্তু বল পেয়েছেন কিন্তু এবারই কোনো ফল দিলেন না এখানে হ্যাঁ নুরুদ্দিনের গেস্টে ফল দিয়েছেন ওইখানে আর পেপর অনুকূলে একটি পরিবর্তন এখানে আছে জার্সি নাম্বার 11 মাঠে প্রবেশ করবেন জার্সি নাম্বার 19 মাঠের বাইরে চলে আসবে জার্সি নাম্বার 11 মাঠে প্রবেশ করছেন এখানে রাজা ঠাকুরের সামান্য চোট ছিল কিন্তু রাজা ঠাকুরের চোট কিন্তু খুব গুরুতর নয় উঠে গেছে কন্টিনিউ প্লে হচ্ছে এখানে খুব সুন্দর পায়ের কাজ দেখলাম এখানে এনিয়ারের প্লেয়ারের আক্রমণে এনিয়ার নুরুদের সঙ্গে বল দখলের লড়াই চলছে জার্সি নাম্বার 5 আরপিএফ এর এখানে হয়তো ক্রস আসবে দেখা যাক হ্যাঁ ক্রস করলেন খুব সুন্দর ক্রস কিন্তু খুব সুন্দর ছিল না এখানে বল কিন্তু গোল লাইনের পাশ দিয়ে মাঠের বাইরে চলে গেল
এখানে আরও একটি পরিবর্তন, এবার পরিবর্তন কিন্তু নেবেন এখানে এনিয়ারের প্লেয়ার। জার্সি নাম্বার 33 কিন্তু মাঠের বাইরে চলে যাচ্ছেন, ওখান থেকে সাইড লাইন দিয়ে মাঠে প্রবেশ করবেন জার্সি নাম্বার 16 এনিয়ারের। জার্সি নাম্বার 16 মাঠে প্রবেশ করলেন কামালউদ্দিনের ক্লিয়ার, বহু সুন্দর ক্লিয়ারেন্স করলেন কামালউদ্দিন। আপনারা দেখছেন '79 অল ইন্ডিয়া রেলওয়ে ফুটবল চ্যাম্পিয়নশিপ লিগ ফেসের ম্যাচ আছে, কিন্তু প্রতিদ্বন্দ্বী করতে ইয়েলো জার্সি যে টিমটা পরে খেলছেন সেটা হচ্ছে RPF, আর ব্লু অ্যান্ড হোয়াইট জার্সিতে যেটা পরে খেলছে যে টিমটি সেই টিমটি হচ্ছে এনিয়ার। জার্সির পিছনে কিন্তু খুব বড় বড় করে লেখা আছে এনিয়ার। আপনারা দেখছেন সিলাতে স্টেডিয়ামে সেই ম্যাচ, এক সময় কিন্তু সিলাতে স্টেডিয়ামে কিন্তু প্রচুর বড় প্লেয়ার এই মাঠে খেলে গেছে। এই মাঠে কিন্তু কোচিং সেন্টার চলে একটা, যারা বিকালে এই মাঠে প্র্যাকটিস করে। এখানে কিন্তু অনেকগুলো কোচিং সেন্টার চলে চিত্তরঞ্জনে, চিত্তরঞ্জনে আছে এখানে অরবিন্দ ফুটবল একাডেমি, আছে এখানে আদিবাসী ইউনাইটেড ক্লাব, এগুলো কিন্তু কোচিং সেন্টার আছে। শিবাজি সংঘ এই মাঠেই কিন্তু প্র্যাকটিস করে, শিবাজি সংঘ আছে এখানে, কিন্তু দেশবন্ধু ছাত্র সংঘ আছে এখানে, ফতেপুর রিক্রিয়েশন ক্লাবের কোচিং সেন্টার ফতেপুর নিয়ার সমাধি প্র্যাকটিস করে। আপনারা দেখছেন এই মুহূর্তে আক্রমণে RPF, কিন্তু না এখানে কিন্তু মার্সেলো জার্সি নাম্বার 90, নাম জানি না কিন্তু চুলের জন্য আমি আজকের ম্যাচের জন্য মার্সেলো নাম দিচ্ছি। মার্সেলো ভাই আমার ক্লিয়ারেন্স করে দিয়েছিল অনেক সুন্দর, মাঠে কিন্তু আজকে প্রচুর রৌদ্র আছে, কষ্ট অনেক হচ্ছে হয়তো প্লেয়ারদের। গতকাল আমাদের ম্যাচ ছিল, গতকালকেও কিন্তু অনেক রৌদ্র ছিল মাঠে। RPF কিন্তু এক গোলে পিছিয়ে আছে, RPF কিন্তু জিততে গেলে 3 গোল করতে হবে, তো দুটো টিম কিন্তু ছাড়বার পাত্র না কে পারুট, সবাই জিতে আজকে ম্যাচটা, কিন্তু যে জিতবে তারা কোয়ালিফাই করে যাবে নেক্সট রাউন্ডের জন্যে। আক্রমণে RPF কিন্তু এখানে প্রতিহত হয়েছে, এখানে থ্রোইং করে খেলা শুরু করলেন এখানে, কিন্তু আবার থ্রো এই মুহূর্তে থ্রো কিন্তু RPF অনুকূলে থ্রো করে খেলা শুরু করতে দিলেন এখানে জার্সি নাম্বার 13 RPF এর, এখানে ফাউল করে বসলেন এনিয়ারের মার্সেলো। ফ্রিকিক এখানে RPF এর অনুকূলে, এখানে ফ্রিকিক নেবেন RPF প্লেয়ার, এখান থেকে কিন্তু গোল আসবে, দেখা যাক এখান থেকে কিন্তু গোল আসে কিনা, বল কিন্তু সরাসরি 18-yard বক্সের উপরে হয়তো আসবে। কোথায় ফ্রিকিক রাখলেন, আরও সুন্দর ফ্রিকিক রাখার প্রয়োজন ছিল RPF এর, এখানে এক গোলে পিছিয়ে আছে এই মুহূর্তে RPF, 2-0 সে আগে হ্যায় এনিয়ার। ফির কর্নারে এদের, কর্নার গোল কি আসবে না, এখানে ফাউল, রেফারি কিন্তু আগেই এখানে ফাউলের নির্দেশ দিয়েছিল, তারপরে কিন্তু গোল হয়েছে, তো এটা গোল নয়, আগেই ফাউল করে বসেছিল এখানে RPF এর স্ট্রাইকার। Thank you.
জার্সি নাম্বার 14 এনিয়ার মিডফিল্ডে কিন্তু খুব সুন্দর ফুটবল খেলেছে, কিন্তু জার্সি নাম্বার 8, জার্সি নাম্বার 14, জার্সি নাম্বার 7 এনিয়ার কা জো তিনো মিডফিল্ডে আজ বহুত সুন্দর গেম উপহার দিয়া হ্যায় আভি তক জিতনা টাইপ তক ম্যাচ হুয়া হ্যায় আর ইসি কা ফল মিলা হ্যায় এনিয়ার কো দো গোল সে আগে এই মুহূর্তে আক্রমণে আরপিএফ খেলা কিন্তু জমে উঠেছে পুরো ভিতরদের ম্যাচ চলছে এখন দুপাল্লা শট গোলাবার সম্ভাবনা কিন্তু ক্রস বারে লেগে কিন্তু বল প্রতিহত হয়েছে এখানে গোল কিন্তু এখানে পরিশোধ করে দিয়েছিল আরপিএফ কিন্তু না এখানে কিন্তু বাধা হয়ে দাঁড়ালো এখানে ক্রস বার ওফ ওফ কি শট আমরা দেখলাম একটা দূরপাল্লা শট ছিল ডিয়ের বাইরে থেকে সেখান থেকে কিন্তু বল ক্রস বারে লেগে ফিরে এসেছে কপাল ভালো এনিয়ারের গোল হয়নি কপাল খারাপ আরপিএফের গোল হলে হয়তো টু টু অল হয়ে যেত কিন্তু গোল হলো না খুব সুন্দর একটা চেষ্টা ছিল এখানে আরপিএফের ফাউলের নির্দেশ এখানে ফিকিক আরপিএফের অনুকূলে রাজা ঠাকুরের ক্রস পেলেন না এখানে সূর্যর অনেক তাপ আছে এখনো ক্রস এসে ডিয়ের ওপরে গোল হবে কি কিন্তু আরপিএফ কিন্তু এখানে চেষ্টা করে যাচ্ছে এক গোলে পিছিয়ে আছে আরপিএফ এখনো চেষ্টা করছে যাতে গোলটা পরিশোধ করে দেওয়ার জন্য কিন্তু এখানে ছাড়বার পাত্র নয় এখানে এনিয়ার এনিয়ার কিন্তু দুই এক গোলে এগিয়ে আছে এখানে এখানে থোড়ো বড় থোড়ো আসবে একদম সরাসরি সিক্সের বক্সে এখানে জার্সি নাম্বার 19 এনিয়ারের মার্সেলো থোড়ো করলেন ওখানে কিন্তু মানে আরপিএফের ডিফেন্ডার এখানে হেড করলেন কর্নার এনিয়ারে অনুকূলে আবার কর্নার তোর কি আসবে না কন্টিনিউ তিনটে কর্নার পেল এখানে আবার কর্নার হয়ে গেল কর্নার করলো কিন্তু হেড হেডটি যে করলো সব ভালোভাবে হেড হয়নি কি বল কিন্তু বার পোস্ট বুদ্ধি বেরিয়ে গেল আরপিএফের অনুকূলে আরপিএফ টিমটা কিন্তু খুব গুছিয়ে ফুটবল খেলছে এখন দ্বিতীয়ার্ধে যখন মাঠে এসেছে ওরা হয়তো ঠিক করে নিয়েছে আমরা কিন্তু বল পুরো পাস পাস খেলবো আমরা মিস পাস করবো না হয়তো ওরা প্রতিজ্ঞা করে মাঠে নেমেছিল খুব সুন্দর খেলছে এই মুহূর্তে আরপিএফ আরপিএফের স্ট্রাইকারের সঙ্গে কিন্তু এনিয়ারের ডিফেন্ডারদের খেলাটা জমে উঠেছে এনিয়ারের ডিফেন্স কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আছে এখানে আপনারা দেখুন গোলকিপার কিন্তু গোল লাইন ছেড়ে কত দূর বাইরে চলে এসেছে এখানে এনিয়ারের কিন্তু অ্যাটাক করছিল কিন্তু আরপিএফের গোলকিপার কিন্তু গোল লাইন ছেড়ে কিন্তু একদম ডিএর সামনে থেকে ক্লিয়ার করে চলে গেল আর নিজের টিমকে বাঁচালো
फ्री किक এখানে মুহূর্তে এই নিয়ারে অনুকূলে ফ্রিকিক নেবেন, সরাসরি বল কিন্তু ডিএর সামনে হয়তো চলে আসবে, কিন্তু হ্যাঁ আর পিপের ডিফেন্ডার কিন্তু বল কিন্তু ক্লিয়ার করে দিচ্ছেন ওখান থেকে। মার্সেলো দেখছেন কাকে দেবেন, খেললে নুরুদ্দিনের উদ্দেশ্যে, নুরুদ্দিন বল নিয়ে আক না যাচ্ছে নাম্বার সিক্স, দূরপাল্লা শট ছিল কিন্তু এখানে গোলকিপার এখানে সেভ দিলেন খুব সুন্দর। নুরুদ্দিন কিন্তু বল নিয়ে ঢুকছে, নুরুদ্দিনের কিন্তু কর্নার হয়ে গেল এখানে, নুরুদ্দিনের একক প্রচেষ্টা কিন্তু একটা অ্যাটাক গড়ে তোলার চেষ্টা করেছিলেন নুরুদ্দিন, কিন্তু এখানে আর পেপে ডিফেন্ডারের পায়ে লেগে কিন্তু বল মাঠে বাইরে চলে গেল কর্নার। কোথায় মারলেন বল কিন্তু গোলের পোস্টের অনেক উপর দিয়ে বল মাঠে বাইরে চলে গেল। এখানে ফ্রি কিক নেবেন জার্সি নাম্বার ফোর এনিয়ারের, জার্সি নাম্বার ফোর ফ্রি কিক নিলেন, এখানে বল কিন্তু মাঠে বাইরে চলে গেল, ওখানে ফ্রি কিকটা ঠিকঠাক হলো না। গোল হতে পারে কিন্তু না, এখানে কিন্তু গোল লাইন সেভ করে দিলেন এখানে জার্সি নাম্বার সিক্সটিন, জার্সি নাম্বার সিক্সটিন কিন্তু এখানে গোল সেভ করে দিলেন রাজা ঠাকুর, রাজা ঠাকুর কিন্তু একদম নিশ্চিত একটি গোল রক্ষা করলেন আর দলকে বাঁচালেন এখানে, 3-1 পিছিয়ে পড়ে যেত কিন্তু সেখান থেকে কিন্তু রাজা ঠাকুরের একটি নিশ্চিত সেভ দিলেন এখানে, কর্নার এখানে নিলেন, কর্নার কর্নার থেকে গোল কি আসবে না, কিন্তু এখানে গোলকিপার বল কিন্তু কালেক্ট করলেন ওখান থেকে মার্সেলো, মার্সেলোর হেড আর একটি প্লেয়ার পড়ে আছে মাঠে, আমি হয়তো সামান্য চোট লেগেছে এখানে, বল কিন্তু মাঠে বাইরে করে দিলেন, এখানে চোট লেগেছে একজনের। আক্রমণে আরপিএফ জার্সি নাম্বার 13 থেকে 18
जैसे नम्बर एखे हैंडबले हैंडबल होने हैंडबल है तो ठीक आसबे हाँ हैंडबल निर्देश दीचे एखे रेफरी रेफरी चौधरी क्योंकि एकदम बल सामने सामने थकिन चौधरी चोखे क्योंकि फाँकि देवा सम्भव नई क्योंकि खूब सुंदर जगह फ्री किक पे एखान दिए गोल आसार सम्भावना क्योंकि थे देखा जा गोल करते परे कि ना और पी एफ जार्सी नम्बर एट एखान दिए फ्री किक निच्छेन किन्तु ना किन्तु सरा सरी बार पोस्टे पिछने नेटे लेगे बल क्योंकि मठे बहरे और एक प्लेयर आउट होने मार्सेलो एखे बैक किक निलें ম্যাচ কিন্তু একদম দ্বিতীয়ার্ধের শেষের দিকে চলে এসেছে আর খেলা কিন্তু জমে উঠছে এই মুহূর্তে 2-1 গোলে পিছিয়ে আরপিএফ কর্নার আরপিএফের গোল হবে কি এখানে কিন্তু গোলটা খুব সুন্দরভাবে বল কিন্তু আউটিং করে নিয়েছেন এখানে এখানে কিন্তু গোল কেউ আর আহত আবার 5 মিনিট অতিরিক্ত টাইম অতিরিক্ত 5 মিনিট দেখালেন এখানে চতুর্থ রেফারি আপনারা দেখছেন 79 অল ইন্ডিয়া রেলওয়ে ফুটবল চ্যাম্পিয়নশিপ 2020-24 কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে এখানে আরপিএফ বনাম এনআর এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে এনআর এখানে হ্যান্ডবল এখানে হ্যান্ডবল করে উঠলেন জার্সি নম্বর 8 এনআরের দিকে রাজা ঠাকুর খেলা শুরু করে দিয়েছেন একদম পাঁচ সাইডে নুরুদ্দিনের পায়ে বল নুরুদ্দিন দেখছেন কাকে দেবেন কামালকে কামাল খেলে দিয়েছেন একদম লেফট সাইড বরাবর উইঙ্গে উদ্দেশ্যে কিন্তু এখানে মিসপাস হয়ে গেল বল কিন্তু বল মাঠের বাইরে চলে গেল থ্রো ইন আর ভিতরে অনুকূলে জার্সি নম্বর 8 নুরুদ্দিনকে উদ্দেশ্যে বল দিয়েছেন বল দখলে লড়াই চলছে এইখানে ম্যাচ কিন্তু একদম শেষ লগ্নে পৌঁছে গেছে দুই এক গোলে এগিয়ে আছে এনআর এখানে কিন্তু মার্সেলোর প্লেয়ার কিন্তু ম্যাচ কিন্তু একদম হয়তো আর কয়েক সেকেন্ডের ম্যাচ বাকি আছে এখানে কিন্তু আরপিএফ কিন্তু চেষ্টা করে যাচ্ছে গোল করার এখানে
অনবদ্য সেভ এখানে ইয়ার এনিয়ারে গোলকিপারের অনবদ্য সেভ। সত্যি আজকে কিন্তু ম্যাচটা কিন্তু একা হাতে কিন্তু গোলকিপার ম্যাচটা এগিয়ে নিয়ে গেল আগে, আর নিজের দলকে কিন্তু জিতিয়ে দিল। এনিয়ার কিন্তু সত্যি এখানে কিন্তু ফাউল, এখানে নুরুদ্দিনকে ফাউল করা হয়েছে। এখানে নুরুদ্দিন মাঠে পড়ে আছে, এখানে এখানে ফ্রিকিক নিচ্ছেন এখানে কামালউদ্দিন। বুদিয়ার পায়ে বল, জাসিন মার্টেন এনিয়ারে স্ট্রাইকার বুদিয়া, কিন্তু ওখানে খেলে দিলেন নুরুদ্দিনের উদ্দেশ্যে। এখানে কিন্তু নুরুদ্দিনকে একটা ইয়েলো কার্ড দিকে সাবধান করে দেওয়া হলো। ম্যাচের কিন্তু শেষ লগ্নে কিন্তু এসে নুরুদ্দিন ফাট খেলেন। বলতে বলতে কিন্তু আজকের ম্যাচের সমাপ্তি ঘোষণা করলো রেফারি। 2-1 গোলে জিতে গেল এখানে এনিয়ার। এনিয়ার কিন্তু এখানে সেলিব্রেশনে মেতে উঠেছে। এনিয়ার কিন্তু কোয়ালিফাই করে গেল আজকের ম্যাচ। আরপিএফ টিম এখানে সেলিব্রেশনে মাতলেন এখানে এনিয়ারের প্লেয়াররা। এই নুরু এনিয়ার কিন্তু চলে গেল। কংগ্রেচুলেশন ভাই, মেরা সাথে কামাল মেরা ভাই। ভাই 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 কেসে লাগ রা তুমি কোয়ালিফাই কর গিয়া, এ নুরুদ্দিন নুরুদ্দিন আর কামাল মেরা সাথ সামনে খড়ে কেস কিতনা খুশ হ্যায়। আরে তোরা সা তো বলনা পড় গা মেরা দোস্ত লোক মেরা ভাই লোক। ইসলাম ভাই মোবারক হো ভাই, বড়া দেনা ওই বড়া দেনা তুম লোক আর কিয়া, তুম লোক সাবস্ক্রাইব করকে বড়া দেনা আগে। সেলিব্রেশন করতে হুয়ে এনিয়ার প্লেয়ার इस ग्रुप से क्वालिफाई कर चुका है। आरपीएफ टीम अच्छी किंतु কন্টিনিউ তিনটে ম্যাচ জিতে কিন্তু ওরা আশা জাগিয়েছিল পরের রাউন্ডে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আছে কিন্তু হেরে গেছে 2-1 গোলে। ভেঙে পড়েছে আরপিএফের রিজার্ভ বেঞ্চ, একদম দেখেন প্রচণ্ড দুঃখে কোনো অনেক খেলাবিধ হাজির থাকে। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। আমি প্রত্যেক মাসে চেষ্টা করছি একটু ভালো করে ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। আপনাদের যখন টাইম থাকবে অবশ্যই ম্যাচটা দেখবেন, আর যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে হেল্প করবেন, আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ সবাইকে আরও একবার।